দর্শক এই জায়গাটা হচ্ছে খামার বাড়ি। প্রকাশটা দেখছেন ওটা হচ্ছে ফার্ম গেটের দিকে। চলুন ফার্ম গেট দিকে যাই। এই যে দেখছেন কাজ হচ্ছে, এই যে দেখছেন একটা দুইটা পিলার বসানো হচ্ছে। অনেকগুলো এক্সকেভেটর এই জায়গাতে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ফার্ম গেটের দিকে। দর্শক এই মুহূর্তে আছি আমি ফার্ম গেটের যে মোড়ে, এবং দেখতে পাচ্ছেন এখানে একটা পার্ক ছিল, সেই পার্কটিতে এখন রেডিমিক্সের কাজ করা হয়। এবং এই জায়গাতেই আপনার কয়েকটি পিলার বসেছে, এবং অপর পাশটা আপনাদের দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো পিলার বসে গিয়েছে, এবং কতগুলো ভারী জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এবং কাজ অনেক দ্রুত গতিতে আগাচ্ছে আর কি। এবং সরকার এটাকে বিশেষ অগ্রাধিকার ভিত্তিতে একটা প্রজেক্ট হিসেবে নির্ধারিত করেছে। চলুন আমরা কারণবাজার দিকে যাব এখন, বাংলা মোটর, এবং সবশেষে মতিঝিল অংশটুকু দেখাবো, যেখানে আমাদের এই মেট্রো রেলটি শেষ হবে। দর্শক এখন আমরা যাচ্ছি কারণবাজারের দিকে। এটা দেখতে পাচ্ছেন ফার্ম গেটের কাজ। এটা হচ্ছে দর্শক কারণবাজার। এটা হচ্ছে দর্শক সার্কপোয়ারা, একটু পরে হচ্ছে আপনার সোনারগাঁ, যে ভিডিওর বাম পাশে দেখতে পাবেন। এই জায়গাটির নাম হচ্ছে বাংলা মোটর। এখন আমরা যাচ্ছি শাহবাগের দিকে।
দর্শক, এটা হচ্ছে শাহবাগ এলাকা। আমাদের কাজের অগ্রগতি দেখতে পাচ্ছেন এই জায়গাতে। মেট্রো রেলটি এই জায়গা থেকে আপনার ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে প্রেস ক্লাব দিয়ে বের হয়েছে। আমার বাস যেহেতু প্রেস ক্লাবের দিকে চলে যাবে, মৎস্য ভবনের দিকে, তাই বাকি অংশটাকে আমি দেখাতে পারবো না। যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা আর কি, শাহবাগ থেকে। ওই দিক থেকে প্রেস ক্লাব দিয়ে বের হবে, একটু পরে যাচ্ছি প্রেস ক্লাবে। আমার বাস চলে যাচ্ছে মৎস্য ভবনের দিকে। এটা হচ্ছে আপনার প্রেস ক্লাবের সামনে, ঢাকা ইউনিভার্সিটি থেকে যেটা আসবে আর কি। এটা হচ্ছে সচিবালয়। পল্টন মোড়ে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন বাইতুল মোকররমের ওভারব্রিজ থেকে পল্টন অংশের কাজ আর কি, পল্টন মোড় সামনে। আর এটা হচ্ছে আপনার বাইতুল মোকররম। নামাজের সময় হয়ে গিয়েছে প্রায়। চলুন আমরা মতিঝিলের দিকে যাব। আমি এখন যাচ্ছি মতিঝিলের দিকে, যেখানে মেট্রো রেলটি শেষ হবে সেই জায়গাতে। সিটি সেন্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ভবন। আমি যতটুকু জানি 35, মানে 35 তলা আর কি। সামনে হচ্ছে শাপলা চত্বর মতিঝিল, এবং এখানেই রয়েছে আপনার বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, সেনাকল্যাণ ভবন। এবং এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আসলে বাংলাদেশের কমার্শিয়াল এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো পিলারের কাজ হচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে সবগুলো বসানো হয়ে যাবে। আজকে শুক্রবার, তাই মতিঝিল এলাকাটা অনেক নীরব, না হলে কিন্তু পা রাখাই মুশকিল হয়ে যেত। আমরা প্রায় চলে এসেছি একদম শেষ পর্যায়ের দিকে, যেখানে মেট্রো রেলটি শেষ হয়ে যাবে। যেটা কথা বলছিলাম যে সিটি সেন্টার, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তাই একটু দেরি হচ্ছে আর কি। এই জায়গাটাতে মাত্র কাজ শুরু করা হয়েছে, তাই কোনো পিলার বসেনি আর কি। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন। দর্শক, এ হচ্ছে একদম শেষ জায়গাতে এসে পড়েছি, এবং এর পাশে হচ্ছে আপনার শাপলা চত্বর দেখতেই পাচ্ছেন। পাশাপাশি কিন্তু ড্রেনেজের কাজটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর এটা বর্ধিত করা হবে কমলাপুরের দিকে, তবে কাজটা এখন শুরু হয় কিনা হয়েছে কিনা জানি না, সামনে আগেলে দেখতে পাবো। তবে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, এবং আমার
বক শোনার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।